ওয়েলকাম টু ওয়ার্ড জাংশন। আজকে যে শব্দটি আমরা শিখবো সেটি হলো স্নিজ, যার অর্থ হাঁচি, হাঁচি দেওয়া, নাক ঝাড়া। ফার্স্ট এক্সাম্পল, কভার ইউর মাউথ হোয়েন ইউ স্নিজ। আবার বলছি কভার ইউর মাউথ হোয়েন ইউ স্নিজ, যার অর্থ হাঁচি দিলে মুখ ঢেকে রাখো। সেকেন্ড এক্সাম্পল, এ লাউড স্নিজ স্টার্টলড এভরিওয়ান ইন দ্য রুম, যার অর্থ জোরে হাঁচি দেওয়া, ঘরের সবাই চমকে গিয়েছিল। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাকে ধন্যবাদ।